বাংলাদেশে যে যেখানে আছো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার মেডিকেল স্টুডেন্টস এবং যারা বিসিএস পরীক্ষা দিতে যাচ্ছে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি আমি ডক্টর চন্দনা সরকার সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান অ্যানাটমি ডিপার্টমেন্ট পটুয়াখালী মেডিকেল কলেজ পটুয়াখালী আমাদের আজকের টপিক গ্রস অ্যানাটমি অফ দ্য লাং আজকে আমরা কি কি পড়ব হোয়াট ইজ লাং হোয়াট ইজ দ্য ফাংশন অফ দ্য লাং What are the presenting powers of the lung, lining epithelium, arterial supply, venous drainage, structure, developmental source, etc. So, shuru kori, what is lung? The lungs are a pair of essential respiratory organ. What is the function of the lung? It oxygenates the blood. Between blood and the lung alveoli, gaseous exchange occurs. ধরি আমাদের কি বলতে হবে which is the right or left lung the conical apex is directed upwards the concave base is directed downwards and the sharp thin anterior border is directed forwards and medially দেখো আমাদের কয়টা lung আছে there are two lung which is the left lung and which is the right lung now what is the difference between these two lung In right lung, there are three lobes, upper lobe, middle lobe and lower lobe. But in case of left lung, there are two lobes, upper lobe and lower lobe. Right lung is quite a fissure, duita fissure, oblique fissure and horizontal fissure. But in case of left lung, only one fissure, that is the oblique fissure. Weight in case of right lung 700 gram but in case of left lung 650 gram আচ্ছা এইবার আমরা ইন্ডিভিজুয়াল লাং নিয়ে কথা বলি প্রথমে আমরা শুরু করি রাইট লাং দেখো দিস ইজ দা রাইট লাং देयर আর থ্রি লোবস আপার লোব মিডল লোব এন্ড লোয়ার লোব কয়টা সারফেস देयर আর টু সারফেসেস কোস্টাল সারফেস এন্ড মিডিয়াল সারফেস Medial surface is again divisible into mediastinal part and vertebral part. Border, which is the anterior border, which is the posterior border, and which is the inferior border. Abaro bolchi, the lung. What are the presenting parts of the lung? Apex, base. Medial surface, costal surface. There are three borders, anterior border, posterior border, and the inferior border. The costal surface, dekho, this is the costal surface. It is marked by a number of elevated area and depressed area. Elevated area gula ki represent kore intercostal space and depressed area gula impression of ribs. Ebang ekhane dekho kalo kalo marking eguli kishe carbonaceous particles. And now this is the medial surface. It is again divisible into mediastinal part and vertebral part. The vertebral part, kun vertebral contact ase? It comes into contact with the upper 10 thoracic vertebra and their intervertebral disc. Ye chharao, posterior intercostal vessels, greater and lesser splanchic nerves in the lower part, eguli posterior surface relation. Now, this is the mediastinal part. What is it? This is the hilum of the lung. এখানে আমরা একটা কোশ্চেন করি what do you mean the hilum of the lung it is a triangular non plural impression through which some structures enter and some structures emerge now what are the structures enter through the hilum and what are the structures emerge through the hilum কি কি স্ট্রাকচার এন্টার করে পালমোনারি আর্টারি ফ্লেকশনস অফ নার্ভস ব্রঙ্কাস bronchial artery আর বের হবে কি pulmonary vein bronchial vein lymphatic vessels etc আর একটা question what do you mean by the root of the lung the structures which enter and emerge through the hilum and connect the hilum with the heart and trachea এদেরকে বলা হয় কি root of the lung আবারও বলছি যে root of the lung আমরা কাকে বলবো these structures which enter and emerge through the hilum and connect the hilum with the heart and trachea. তাহলে হার্টের সাথে কে কে কানেক্ট করতেছে দেখো ঢোকে কি পালমোনারি আর্টারি বের হবে কি পালমোনারি ভেন তাহলে পালমোনারি আর্টারি এন্ড ভেন দিয়ে কার সাথে কানেক্টেড লাং হার্টের সাথে আবার কি
it okay? Bronchus. In case of right lung, right principal bronchus. In case of left lung, left principal bronchus. The bronchus diye kashta the atas, trachea shakhe. So gelo, what is xylem and what is the root of the lung? Ekhon amra jiggesh kori je, ei je xylem er structure gular relation bolo. Above downwards and before backwards. So before backwards, the relation is same in case of both lung. Dekho, before backwards, kiki thakbe? Pulmonary vein, pulmonary artery and bronchus with bronchial vessels. Fat. Amra mone rakhte pari ki diye dekho pulmonary vein, pulmonary artery and in case of right lung, right principal bronchus with bronchial vessels and in case of left lung, pulmonary vein, pulmonary artery, left principal bronchus with bronchial vessels. But above downwards relationship ta very good. In case of right lung, above downwards ki ki ase dekho, this is the deep arterial bronchus othoba dekho ekhane lekha ache right superior lobar bronchus, then pulmonary artery, then hyperarterial bronchus and inferior pulmonary vein. This is the relation of the right lung. Erpor jabo amra left lung e amra porer chobite jai dekho. This is the hilum of the left lung. Here above downwards relationship ta ki? Pulmonary artery, left principal bronchus and lower pulmonary vein. And before backwards amra agei bolchi the same relation have pulmonary vein, pulmonary artery and principal bronchus with bronchial vessels. To amader hilum e structure er above downwards and before backwards relation bollam. Now this is the mediastinal part. Here amra bolli cardiac impression ta dekhao. Dekho, this is the cardiac impression. Right lung eo cardiac impression ase, but right lung e cardiac impression shallower, but in case of left lung cardiac impression much more deeper than that of the right lung. Their porer question je cardiac impression e heart er kon kon portion comes into contact, ekhane ki ki ashbe contact e? Anterior surface of the left auricle, anterior surface of the left ventricle. Acha, erpor boli amra je ei impression ta kisher, this is the arch of the aorta ebong pichone eta ki descending thoracic aorta. Acha, this is the anterior border of the left lung. Ekhane amra ekta question kori je what is the difference between the anterior border of the right lung and left lung. Dekho, left lung er anterior border e এই জায়গাটাকে বলা হয় কি কার্ডিয়াক নস এবং এই আপার লোবেরই একটা টাং লাইক প্রজেকশন এটাকে বলা হয় লিঙ্গুলা. তাহলে অ্যান্টিরিয়ার বর্ডার ইজ মার্কড বাই কার্ডিয়াক নস এবং নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি লিঙ্গুলা. এরপর জিজ্ঞেস করা হয় যে লিঙ্গুলা রিপ্রেজেন্টস হোয়াট, ইট রিপ্রেজেন্টস দ্য মিডল লোব অফ দ্য রাইট লাং. আমরা বলছি কি শুরুতেই যে রাইট লাং এ তিনটা লোব এবং লেফট লাং এ দুইটা লোব. তো লিঙ্গুলা কি রিপ্রেজেন্ট করে, ইট রিপ্রেজেন্টস দ্য মিডল লোব অফ দ্য রাইট লাং. এরপর আমরা জিজ্ঞেস করি কিংবা এটা অস্পিতেও বেঁধে দেওয়া হয় যে নেম দ্য টাইট স্ট্রাকচার লিঙ্গুলা, ইট রিপ্রেজেন্টস হুইচ স্ট্রাকচার মিডল লোব অফ দ্য রাইট লাং. What are the bronchopulmonary segment present in the lingula? Upper and lower, অথবা superior and inferior lingular segment. আচ্ছা, তা ইমপ্রেশন বললাম. এইবার আমরা জিজ্ঞেস করি যে অ্যাপেক্সটার কত, অ্যাপেক্সের রিলেশন বলো. অ্যাপেক্সের অ্যান্টিরিয়ার, পোস্টিরিয়ার, মিডিয়াল অ্যান্ড ল্যাটারাল রিলেশন, এর মধ্যে অ্যান্টিরিয়ার, পোস্টিরিয়ার অ্যান্ড ল্যাটারাল রিলেশন সেম ইন কেস অফ বোথ লাং, বাট মিডিয়াল রিলেশনটা ভেরি করে. আচ্ছা, অ্যাপেক্স, হোয়াট ডু ইউ মিন বাই দ্য অ্যাপেক্স অফ দ্য লাং? দ্য এরিয়া অফ দ্য লাং হুইচ লাইজ অ্যাবাভ দ্য ইমপ্রেশন অফ দ্য ফার্স্ট রিব, সেটাকে আমরা বলি অ্যাপেক্স অফ দ্য লাং. তো অ্যাপেক্স অফ দ্য লাং এর কাভারিংটা কি, দেখো লাংটা কাভার থাকবে কি দিয়ে, বাই ভিসারাল প্লোরা. বাট অ্যাপেক্সে আরও কি থাকবে, সার্ভাইকাল প্লোরা অ্যান্ড ইট উইল বি স্ট্রেন্থেনড বাই দ্য সুপ্রা প্লোরাল মেমব্রেন. নাও রিলেশন অফ দ্য অ্যাপেক্স, এটা কিন্তু তোমাদের হার্ট পার্টেও আঁকতে বলা হয় যে রাইট লাং অথবা লেফট লাং এর অ্যাপেক্সটাকে নিয়ে আসো. তো অ্যাপেক্সের সিচুয়েশনটা কি, 3 to 4 centimeter অ্যাবাভ দ্য ফার্স্ট কোস্টাল কার্টিলেজ, 2.5 centimeter অ্যাবাভ দ্য মিডিয়াল এন্ড অফ দ্য ক্লাভিকেল, বাট ইট ডাজ নট ক্রস দ্য নেক অফ দ্য ফার্স্ট রিব. নাও রিলেশন, অ্যান্টেরিয়ার রিলেশন, অ্যান্টেরিয়ার রিলেশন কি, সাবক্লাভিয়ান আর্টারি, অরিজিন অফ দ্য
internal thoracic artery, scalenus anterior and subclavian vein. The posterior relation taki, first vein naked, mediolateral relation, kiki, sympathetic chain, first posterior intercostal vein, intercostal artery, then ascending rounds of the ventral ramus of the first thoracic nerve. Laterally ki thakbe, scalenus medius. And medially ki thakbe, in case of left lung, left brachiocephalic vein, left subclavian artery, left edge of the esophagus and thoracic duct. But in case of right lung, ami agei bolchi je anterior, posterior, lateral relation is the same. But vary korbe konta? Medial relation. Medial ekhane ki thakbe, right brachiocephalic vein, brachiocephalic tongue, trachea and vagus nerve. তো আমাদের অ্যাপেক্সের রিলেশন গেল। আচ্ছা এরপর আমরা একটা কোশ্চেন করি যে রাইট লাগে কয়টা ফিশার আমাদের? দুইটা ফিশার, অবলিক ফিশার এন্ড হরাইজন্টাল ফিশার। হোয়াট ইজ দ্য ইম্পর্টেন্স অব দ্য অবলিক ফিশার? যে অবলিক ফিশারের ইম্পর্টেন্সটা কি? ইট অ্যাক্টস অ্যাজ এ ক্লিফেস লাইন। তো আমাদের সুবিধাটা কি যে ডিউরিং ইন্সপিরেশন upper part of the lung expands forwards and laterally and lower part of the lung expands downwards and backwards. এরপর একটা কোশ্চেন করি আমরা যে আমি যদি একটা আর্টিফিশিয়াল ফিশার করে দেই, তুমি কি করে আইডেন্টিফাই করবে যে এটা আর্টিফিশিয়াল ফিশার নট দ্য ন্যাচারাল ফিশার? তো আমরা ইজিলি আইডেন্টিফাই করতে পারি, কারণ ন্যাচারাল ফিশার যে ওগুলি কাভার থাকবে বাই দ্য ভিসারাল প্লুরা, বাট আর্টিফিশিয়াল যদি আমি একটা এরকম কেটে দিই সেটা তো আর ভিসারাল প্লুরা দিয়ে কাভার থাকবে না, সো ইট উইল নট গ্লিসেন। আচ্ছা তাহলে আমরা যে বললাম ভিসারাল প্লুরা, তাহলে আর কি প্লুরা আছে? প্যারাইটাল প্লুরা। প্যারাইটাল প্লুরার আবার কয়টা ভাগ? সার্ভাইকাল প্লুরা, পোস্টাল প্লুরা, মেডিস্টিনাল প্লুরা এন্ড ডায়াফ্রামেটিক প্লুরা। প্লুরার কয়টা রিসেস আছে? দুইটা, কোস্টো মেডিস্টিনাল এন্ড কোস্টো ডায়াফ্রামেটিক রিসেস। বাট দ্য ইম্পর্টেন্স অফ দিস রিসেস, দে অ্যালাউ স্পেস ফর এক্সপ্যানশন অফ দ্য লাং ডিউরিং ইন্সপিরেশন। তাছাড়া এই যে কোস্টো ডায়াফ্রামেটিক রিসেস, এটা একটা ডিপেন্ডেন্ট পার্ট, সো ফ্লুইড মে কালেক্ট হিয়ার। তো যে প্যারাইটাল লেয়ার এন্ড ভিসারাল লেয়ার, এই যে প্লুরার দুইটা লেয়ারের মধ্যে যখন এক্সেস ফ্লুইড অ্যাকুমুলেট করে তখন সেই কন্ডিশনকে আমরা কি বলি? প্লুরাল ইফিউশন। আর হোয়াট ইজ প্লুরা? ইটস এ সিরাস মেমব্রেন। হোয়াট আর দ্য আদার সিরাস মেমব্রেন? প্লুরা, পেরিটোনিয়াম অ্যান্ড পেরিকার্ডিয়াম, দিজ আর দ্য সিরাস মেমব্রেন। তাহলে এদের লাইনিং এপিথেলিয়াম কি? মেজোথেলিয়াম। হোয়াট ডু ইউ মিন বাই মেজোথেলিয়াম? জাস্ট সিম্পল স্কোয়ামাস এপিথেলিয়াম। ইন কেস অফ সিরাস মেমব্রেন তাদের যে লাইনিং সিম্পল স্কোয়ামাস এপিথেলিয়াম তাকে আমরা কি বলি? মেজোথেলিয়াম। তাহলে আমরা কি বললাম অ্যাপেক্সটা, যে অ্যাপেক্সটা কাভারিংটা কি? ভিসারাল প্লুরার পর কি আছে তার? সার্ভাইকাল প্লুরা। তার উপরে আবার কি আছে? সুপ্রা প্লুরাল মেমব্রেন। আচ্ছা এরপর আমরা জিজ্ঞেস করি যে বেজের রিলেশনটা বলো। তো বেজের রিলেশন ভেরি করবে ইন কেস অফ বোথ লাং, দিস ইজ দ্য লেফট লাং। তো বেজের রিলেশন কি? এর নিচে কি থাকবে? লেফট ডোম অফ দ্য ডায়াফ্রাম। তার নিচে কি থাকবে? লেফট লোব অফ দ্য লিভার, ফন্ডাস অফ দ্য স্টমাক অ্যান্ড স্প্লিন। বাট ইন কেস অফ রাইট লাং, এখানে কি থাকবে? রাইট ডোম অফ দ্য ডায়াফ্রাম, রাইট লোব অফ দ্য লিভার। নাও হোয়াট আর দ্য ফাংশনাল কম্পোনেন্টস অফ দ্য লাং? লাংয়ের ফাংশনাল কম্পোনেন্ট কয়টা? দুইটা, কন্ডাক্টিং পোর্শন অ্যান্ড রেসপিটরি পোর্শন। তো আমরা জিজ্ঞেস করি যে লাংসের লাইনিং এপিথেলিয়াম বলো, সেটা কিন্তু আমাদেরকে ভাগ করে বলতে হবে যে কন্ডাক্টিং পোর্শন ইজ লাইনড বাই সিডো স্ট্রাটিফাইড সিলিয়েটেড কলামনার এপিথেলিয়াম অ্যান্ড রেসপিটরি পোর্শন ইজ লাইনড বাই সিম্পল স্কোয়ামাস এপিথেলিয়াম। আচ্ছা এরপর আমরা একটা কোশ্চেন করি যে হোয়াট ডু ইউ মিন বাই সিডো স্টার্টিফাইড? আসলে অরিজিনালি ইট ইজ লাইনড বাই এ সিঙ্গেল লেয়ার অফ এপিথেলিয়াম, বাট ইট সিমস টু বি মাল্টিলেয়ার্ড। স্টার্টিফাইড মিন্স মাল্টিলেয়ার্ড। হোয়াই মাল্টিলেয়ার্ড? ডিউ টু ডিফারেন্ট সেলুলার হাইট অ্যান্ড ডিফারেন্ট নিউক্লিয়ার পজিশন। তো কন্ডাক্টিং পোর্শন ইজ লাইনড বাই সিডো স্টার্টিফাইড সিলিয়েটেড কলামনার এপিথেলিয়াম অ্যান্ড রেসপিটরি পোর্শন ইজ লাইনড বাই সিম্পল স্কোয়ামাস এপিথেলিয়াম। তো এরপর আমরা জিজ্ঞেস করি যে রেসপিটরি পোর্শনে তুমি কি কি টাইপের সেল পাবা? তো রেসপিটরি পোর্শনে যে আমরা বললাম লাইনড বাই
সিম্পাস স্কোয়ামাস এপিথেলিয়াম এখানে তিন টাইপের সেল পাওয়া যায় টাইপ 1 নিমোসাইট টাইপ 2 নিমোসাইট এন্ড অ্যালভিওলার ম্যাক্রোফেজেস এরপর আমরা জিজ্ঞেস করি হোয়াট আর দ্য ফাংশন অফ দিস থ্রি টাইপস অফ সেল টাইপ 2 নিমোসাইট ইট সিক্রেটস সারফ্যাক্ট্যান্ট তো পরের কোশ্চেন What is the function of the surfactant? It reduces the surface tension of the lung so that it prevents the collapse of the lung. পরের question, কখন surfactant secretion শুরু হয়? During 28th week or 7 months of intrauterine life. এই জন্য 7th month or 28 weeks of intrauterine life কে বলা হয় কি? Age of viability or viable age. Because এই টাইমে যদি বাচ্চাটা ডেলিভারি হয় কোনো কারণে আমাদের যদি বাচ্চা বের করে নিয়ে আসা লাগে যেমন কিছু কন্ডিশন আছে এক্লামশিয়া প্রি এক্লামশিয়া যত সময় পর্যন্ত বাচ্চা কিংবা প্লাসেন্টা আউট না হয় তত সময় পর্যন্ত আমরা মায়ের প্রেশার কন্ট্রোল করতে পারি না তাহলে যদি ফিটাস ম্যাচিওর হয়ে যায় তাহলে ফিটাস কখন ম্যাচিওর হয় যখন সারফেক্ট্যান্ট সিক্রেশন হতে শুরু করে তখন যদি আমরা বাচ্চাটা বাইরে বের করে নিয়ে আসি তখনও কিন্তু সেই বাচ্চাটা বেঁচে যাবে বাট বিফোর সেভেন্থ মান্থ এই বাচ্চার কিন্তু বেঁচে থাকার সম্ভাবনা নাই কারণ সে একটা সিন্ড্রোম ডেভেলপ করে অ্যাকিউট রেসপিরেটরি ডিস্ট্রেস সিন্ড্রোম দ্যাট ইজ ARDS কেন অ্যাকিউট রেসপিরেটরি ডিস্ট্রেস সিন্ড্রোম ডেভেলপ করবে বিকজ তার অ্যালভিওলাইগুলা টাইপ 2 নিমোসাইট সারফেক্টর সিক্রেট করে না কাজে সারফেস টেনশন হাই থাকে লাং কোলাপস হয়ে যায় তাহলে টাইপ 2 নিমোসাইট কি সিক্রেট করে সারফেক্টেন্ট হোয়াট ইজ সারফেক্টেন্ট ইটস এ ফ্লুইড কম্পোজড অফ কোলেস্টেরল ফসফোলিপিড অ্যাপোপ্রোটিন এন্ড ক্যালসিয়াম আয়ন্স এটা কাজ কি ইট রিডিউসেস দ্য সারফেস টেনশন এন্ড প্রিপেয়ারস দ্য কোলাপস অফ দ্য লাং তো টাইপ 2 নিমোসাইট সিক্রেট সারফেক্টেন্ট এছাড়াও সারফেক্টেন্টের আরেকটা সোর্স আছে ক্লারা সেল ইট ইজ দ্য সেকেন্ডারি সোর্স অফ সারফেক্টেন্ট এই যে রেসপিরেটরি ট্র্যাক্ট আমাদের ট্রাকিও ব্রঙ্কিয়াল ট্রি কন্ডাক্টিং পোর্শন এন্ড রেসপিরেটরি পোর্শন অল টুগেদার 10 টাইপস অফ সেল পাই আমরা সেখানে একটা সেল আছে ক্লারা সেল তার সিক্রেশন অফ সারফেক্টেন্ট তাহলে সারফেক্টেন্ট ইজ সিক্রেটেড বাই 2 টাইপস অফ সেল মেইন কে টাইপ 2 নিমোসাইট অ্যান্ড সেকেন্ডারি সোর্স কে ক্লারা সেল তাহলে রেসপিরেটরি পোর্শন ইজ লাইড বাই 3 টাইপস অফ সেল টাইপ 1 নিমোসাইট টাইপ 2 নিমোসাইট এন্ড অ্যালভিওলার ম্যাক্রোফেসিস নাও হোয়াট ইজ দ্য ফাংশন অফ টাইপ 1 নিমোসাইট এই টাইপ 1 নিমোসাইট এইখানে কি হয় গ্যাসিয়াস এক্সচেঞ্জ আমরা প্রথমেই বলেছিলাম হোয়াট ইজ দ্য ফাংশন অফ দ্য লাং লাং এর ফাংশন আমরা বলছিলাম যে অক্সিজেনেশন অফ ব্লাড যে অ্যালভিওলার মধ্যে যে এয়ার থাকে তার অক্সিজেনটা যাবে ব্লাডের মধ্যে আর ব্লাডের কার্বন ডাইঅক্সাইডটা চলে আসবে আবার অ্যালভিওলাইতে তাহলে গ্যাসিয়াস এক্সচেঞ্জটা করবে কে টাইপ 1 নিমোসাইট নেক্সট কোশ্চেন কার পার্সেন্টেজ কত টাইপ 1 নিমোসাইট 97% অ্যান্ড টাইপ 2 নিমোসাইট অনলি 3% আর অ্যালভিওলার ম্যাক্রোফেজেস তাদের কাজটা কি দে অ্যাক্ট অ্যাজ ফ্যাগোসাইটিক সেল তাদেরকে কিন্তু আবার হার্ট ফেলিওর সেলও বলা হয় কেন তাদেরকে হার্ট ফেলিওর সেল বলা হয় বিকজ ডিউরিং কনজেস্টিভ কার্ডিয়াক ফেলিওর যে এক্সট্রা হ্যাসেটেড রেড ব্লাড সেলকে তারা ডাইজেস্ট করে যার জন্য স্পুটামটা কি হয় ব্রিক রেড কালার এই জন্য এদেরকে বলা হয় হার্ট ফেলিওর সেল তো অ্যালভিওলার ম্যাক্রোফেজ এদের অরিজিনটা কি ব্লাড মনোসাইট ব্লাড থেকে এরা মাইগ্রেট হয়ে অ্যালভিওলার মধ্যে আসে আবারও বলি যে কন্ডাক্টিং পোর্শন অ্যান্ড রেসপিরেটরি পোর্শন দিজ আর দ্য টু ফাংশনাল কম্পোনেন্ট অফ দ্য লাং The conducting portion is lined by pseudostratifer ciliated columnar epithelium and respiratory portion is lined by simple squamous epithelium. Respiratory portion e koyta type cell pabo amra 3 types of cells. Type 1 pneumocyte, type 2 pneumocyte and alveolar macrophages. আমরা পরের ছবিতে যা দিচ্ছি ইজ দ্য ট্রাকিও ব্রঙ্কিয়াল ট্রি আপ টু টার্মিনাল ব্রঙ্কিওল দিচ্ছি ইজ দ্য কন্ডাক্টিং পোর্শন অ্যান্ড দিচ ইজ দ্য ফ্রম রেসপিরেটরি ব্রঙ্কিওল টু অ্যালভিওলাস এটাকে বলা হয় রেসপিরেটরি পোর্শন তো এই কন্ডাক্টিং পোর্শনের লাইনিং এপিথিলিয়াম কি সিডো স্ট্রাটিফাইড সিলিয়েটেড এপিথিলিয়াম অ্যান্ড রেসপিরেটরি পোর্শন ইজ লাইন্ড বাই সিম্পল স্কোয়ামাস এপিথিলিয়াম দিজ আর দ্য অ্যালভিওলাই এখানে গ্যাসিয়াস এক্সচেঞ্জ টেক্স প্লেস
দেখেন আমরা আরেকটা কোশ্চেন জিজ্ঞেস করি যে ব্লাড এয়ার ব্যারিয়ার বলতে তুমি কি বুঝছো অথবা হোয়াট ডু ইউ মিন বাই রেসপিরেটরি মেমব্রেন যে অ্যালভিওলার মধ্যে থাকে এয়ার আর এইটা হলো ব্লাড তো এর মধ্যে যে ক্যাপিলারির মধ্যে থাকবে ব্লাড তো ব্লাড এয়ার ব্যারিয়ার দেয়ার আর সাম ইন্টারভেনিং স্ট্রাকচার্স বিটুইন দ্য ক্যাপিলারি অ্যান্ড দ্য অ্যালভিওলাই তো হোয়াট আর দ্য স্ট্রাকচার্স তো প্রথমে কি সার্ফেক্টান্ট লেয়ার দেন অ্যালভিওলার এপিথেলিয়াম দেন এপিথেলিয়াল বেসমেন্ট মেমব্রেন দেন ইন্টারস্টিশিয়াল স্পেস ক্যাপিলারি এন্ডোথেলিয়াম ক্যাপিলারি বেসমেন্ট মেমব্রেন দিজ আর দ্য স্ট্রাকচার্স অফ দ্য রেসপিরেটরি মেমব্রেন অর দিজ আর দ্য স্ট্রাকচার্স ইজ ফর্ম দ্য ব্লাড এয়ার ব্যারিয়ার আচ্ছা কন্ডাক্টিং পোর্শনের আর্টারি সাপ্লাই কি ব্রঙ্কিয়াল আর্টারি আর রেসপিরেটরি পোর্শনের আর্টারি সাপ্লাই কি পালমোনারি আর্টারি সাব ব্রঙ্কিয়াল আর্টারি এটা কার ব্রাঞ্চ এটা হলো ডিসেন্ডিং থোরাসিক অ্যারোটার ব্রাঞ্চ আচ্ছা এই কন্ডাক্টিং পোর্শন অ্যান্ড রেসপিরেটরি পোর্শনের আমাদেরকে ডিফারেন্সের জিজ্ঞেস করা হয় এবং রিটেনেও এটা আসে যে স্টেট দ্য ডিফারেন্স বিটুইন দ্য কন্ডাক্টিং পোর্শন অ্যান্ড দ্য রেসপিরেটরি পোর্শন তাহলে একটা লাইনিং এপিথিলিয়াম গেল এরপর আমরা বললাম কি যে কন্ডাক্টিং পোর্শনে আর্টারি সাপ্লাই ব্রঙ্কিয়াল আর্টারি রেসপিরেটরি পোর্শনে আর্টারি সাপ্লাই পালমোনারি আর্টারি আর একটা ডিফারেন্স দেখো আমরা বলছি কি যে টার্মিনাল ব্রঙ্কিয়াল এই পর্যন্ত হলে কি আমাদের কন্ডাক্টিং পোর্শন এ পর্যন্ত কিন্তু আমরা কার্টিলেজ পাই বাট যখনই রেসপিরেটরি ব্রঙ্কিয়াল শুরু হয়ে গেল এরপর কিন্তু আমরা আর কোনো কার্টিলেজ পাবো না তাহলে দিস ইজ দ্য ডিফারেন্স বিটুইন দ্য কন্ডাক্টিং পোর্শন এন্ড দ্য রেসপিরেটরি পোর্শন আমরা পরের ছবিতে যাই আচ্ছা এই যে আমরা বলছিলাম যে রেসপিরেটরি পোর্শনে লাইনিং এপিথিলিয়াম কি সিম্পল স্কোয়ামাস এপিথিলিয়াম এবং সেখানে আমরা বলছিলাম দেয়ার আর থ্রি টাইপস অফ সেল দেখো দিস আর দ্য টাইপ 1 নিউমোসাইট দিস ইজ দ্য টাইপ 2 নিউমোসাইট এন্ড দিস ইজ দ্য অ্যালভিওলার ম্যাক্রোফেজ তো টাইপ 1 নিউমোসাইট এটা কত পার্সেন্ট 97% টাইপ 2 নিউমোসাইট এটা অনলি 3% এটার কাজ কি সার্ফেক্টান্ট সিক্রেট করা টাইপ 1 নিউমোসাইট এখানে কি হয় গ্যাসিয়াস এক্সচেঞ্জ টেক্স প্লেস আর অ্যালভিওলার ম্যাক্রোফেজ এটা কি ফ্যাগোসাইটিক সেল আমরা পরের ছবিতে যাই আচ্ছা নাও সোর্স অফ ডেভেলপমেন্ট অফ দ্য লাং লাং কোথা থেকে ডেভেলপ করে এন্ডোডার্ম অফ দ্য ফোর গাট দেখো দিস ইজ দ্য প্রাইমিটিভ গাট টিউব তার কি কি পার্ট আছে আমরা জানি ফোর গাট মিড গাট অ্যান্ড হাইন্ড গাট দিস ইজ দ্য রেসপিরেটরি ডাইভার্টিকুলাম এই রেসপিরেটরি ডাইভার্টিকুলাম কোথা থেকে আসে অ্যান্টেরিয়ার ওয়াল অফ দ্য ফোর গাট তো এই যে রেসপিরেটরি ডাইভার্টিকুলাম এখান থেকেই তৈরি হবে কি আমাদের লাং এর লাইনিং এপিথেলিয়াম অল আদার পোর্শনস কার্টিলেজ মাসেল ভেসেল এগুলি কোথা থেকে তৈরি হবে স্প্লাঙ্কিক মেজোডার্ম আচ্ছা পরের কোশ্চেন যে ডিউরিং ডেভেলপমেন্ট যে ম্যাচুরেশন অফ দ্য লাং কয়টা স্টেজে হয় আমরা পরের ছবিতে যাই দেখো ম্যাচুরেশন অফ দ্য লাং ডিভাইডেড ইন্টু ফোর স্টেজেস সিডো গ্ল্যান্ডুলার স্টেজ দেন ক্যানালিকুলার পিরিয়ড টার্মিনাল স্যাক পিরিয়ড অ্যান্ড অ্যালভিওলার পিরিয়ড সিডোগ্ল্যান্ডুলার স্টেজ 5 থেকে 16 উইকস এই সময় কি কোনো রেসপিরেটরি ব্রঙ্কিয়াল তৈরি হয় না ক্যানালিকুলার পিরিয়ডে কত কত থেকে কত উইক 16 থেকে 26 উইকস এখানে কি হয় প্রত্যেকটা টার্মিনাল ব্রঙ্কিয়াল টু আর মোর রেসপিরেটরি ব্রঙ্কিয়ালে ডিভাইডেড হুইচ ইন টার্ন ডিভাইড ইন্টু 3 to 6 অ্যালভিওলার ডাক্ট টার্মিনাল স্যাক পিরিয়ড এক্সটেনশন কি 26 উইকস টু বাট এই সময় কি হয় টার্মিনাল স্যাক দ্যাট ইজ প্রাইমিটিভ অ্যালভিওলাই ফর্ম করে আর অ্যালভিওলার পিরিয়ডটা কি 8 মান্থ টু চাইল্ডহুড এই সময় কি হয় ম্যাচিওর অ্যালভিওলাই হ্যাভ ওয়েল ডেভেলপড এপিথেলিয়াল এন্ডোথেলিয়াল কন্ট্যাক্ট মানে এই সময় গ্যাসিয়াস এক্সচেঞ্জ করতে পারে অ্যালভিওলাই আচ্ছা এখন আমাদের বাদ রয়ে গেল কি ব্রঙ্কো পালমোনারি সেগমেন্ট আমরা আবার আগের ছবিতে যাই ব্রঙ্কো পালমোনারি সেগমেন্ট তো পরের কোশ্চেন হোয়াট ডু ইউ মিন বাই ব্রঙ্কো পালমোনারি সেগমেন্ট স্ট্রাকচারালি সেপারেটেড ফাংশনালি ইন্ডিপেন্ডেন্ট এরিয়া অফ লাং টিস্যু এয়ারেটেড বাই সিঙ্গল সেগমেন্টাল ব্রঙ্কাস এরপর আমরা আরেকটা কোশ্চেন জিজ্ঞেস করি যে হোয়াট ইজ দ্য ইম্পর্টেন্স অফ ব্রঙ্কো পালমোনারি সেগমেন্ট ব্রঙ্কো পালমোনারি সেগমেন্ট ডেফিনেশনে আমরা কি বলেছি যে স্ট্রাকচারালি সেপারেটেড অ্যান্ড ফাংশনালি ইন্ডিপেন্ডেন্ট তাহলে ইনফেকশন কনফাইন্ড থাকে একটা সেগমেন্টে আমরা একটা সেগমেন্ট রিসেক্ট করে দিতে পারি যে একটা সেগমেন্ট যদি ইনফেক্টেড হয় বাট কখন কখন ইনফেকশন এরকম কনফাইন্ড থাকবে না
in case of tuberculosis kimba carcinoma jodi hoy tokhon kintu segment er moddhe eta confined thake na ar by the knowledge of bronchopulmonary segment amra adapting different posture natural drainage amra help korte pari er porer question what do you mean by bronchovascular unit area of the lung drained by intersegmental tributaries of pulmonary vein take bola hai bronchovascular unit ar ekta question what do you mean by pulmonary unit area of the lung supplied by a respiratory bronchiole etake bola hai pulmonary unit to tale amra last e ki shiklam bronchopulmonary segment bronchovascular unit and pulmonary unit to this is all about the gross anatomy of the lung tomader jodi bhalo lege thake tumra like share comments koro amar channel ta subscribe koro ar development korar jonno amar ekta boi ache easy embryology tumra boi ta collect kore niyo personally amar sathe contact korte paro amar cell number 01712951685 আবারও তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো সুস্থ থাকো তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ